সুপ্রিয় দর্শক, বিডি এন্টারটেইনমেন্ট নিউজের পক্ষ থেকে জানাই আপনাদের সকলকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন একটি সিলিং ফ্যান। এটি হচ্ছে ওয়ালটনের উইন্ডি হোয়াইট সিলিং ফ্যান। এটার তিনটি কালার হয়, একটি অফ হোয়াইট, একটি হোয়াইট ও একটি সবচেয়ে বিশেষত্ব হচ্ছে এই ফ্যানটি ওয়ালটন 10 বছরের গ্যারান্টি দিচ্ছে। এই পর্যন্ত যারা ফ্যানটি ব্যবহার করেছেন তারা সবাই পজিটিভ রিভিউ দিচ্ছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর হোয়াইট কালারটি। এছাড়া আরও দুটি কালার রয়েছে, অফ হোয়াইট এবং ব্লু। যারা আমাদের এই শোরুমে আসবেন, ট্রেডলিং সার্ভিসেস শোরুমে আসবেন, তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট দেওয়া হবে। স্ক্রিনে মোবাইল নাম্বার এবং দোকানের ঠিকানা দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে আসবেন এই ফ্যানটি কিনতে। এখন এই ফ্যানটি এভাবে খোলা দেখালাম এই কারণে, এই ফ্যানটি অর্ডার হয়েছে, এখন ডেলিভারি চলে যাচ্ছে। আমাদের সরকারি উনি এখন ফ্যানটি প্যাক করবেন। আপনারা দেখতে পাচ্ছেন প্যাকটি আপনাদের সামনেই করতেছে। সুন্দরভাবে যত্নে কাস্টমারের কাছে এই ফ্যানটি পৌঁছে দেওয়া হবে। একটি ফ্যান 10 বছরের গ্যারান্টি পাচ্ছেন, তাও দিচ্ছে ওয়ালটন, আমাদের দেশি প্রোডাক্ট। স্ক্রিনে মোবাইল নাম্বার, ঠিকানা, দোকানের নাম সব দেওয়া আছে। আমাদের শোরুম এর নাম হচ্ছে ট্রেডলিং সার্ভিসেস এক্সক্লুসিভ শোরুম ওয়ালটন। এখন প্যাক হয়ে ডেলিভারি হয়ে যাবে সুন্দরভাবে। বক্সিটও আছে, আপনারা ক্রয় করে বাসায় নিয়ে যাওয়ার জন্য কোনো হ্যাসেল হবে না, খুব সুন্দরভাবেই পৌঁছে যাবে। আপনারা যারা আরও অন্যান্য মডেল কিনতে চান ফ্যানের, তারা স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। খুব সহজেই আপনারা সব কিছু ডিটেলস জানতে পারবেন। এই যে প্যাক হয়ে যাচ্ছে, খুবই সুন্দর প্রোডাক্টগুলো ওয়ালটনের। সিলিং ফ্যান সব কিছু দেওয়া আছে এখানে, টেকনিক্যাল স্পেসিফিকেশন যা আছে বা টেকনিক্যাল ইনফরমেশন সব কিছু দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। কয়েকটি কালার রয়েছে। এটা হচ্ছে হোয়াইট কালারের যাচ্ছে, বিভিন্ন কালার রয়েছে ফ্যানের। সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। সকালে ভালো থাকবেন, ধন্যবাদ।